নমস্কার, আমি তপন দত্ত। প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও সকলকে আমার প্রেম, প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি খানিকটা দুর্বোধ্য, তাই আমি আমার সাধ্যমতো এর মূল বক্তব্যের উপর কিছু কথা নিবেদন করছি। বিশ্ব মানচিত্রে এক বৈশিষ্ট্যপূর্ণ ও বৈচিত্র্যময় মহাদেশ, যেখানে আছে ড্রাকেনসবার্গ, আটলাস, অন্যান্য পর্বতমালা, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ বা নাইল নদ, পৃথিবীর খ্যাত ভিক্টোরিয়া জলপ্রপাত, সাহারা মরুভূমি, মিশরের পিরামিড, আছে মালভূমি, তৃণভূমি, হ্রদ ও মূল্যবান খনিজ সম্পদ, আর আছে হিংস্র জন্তু জানোয়ার ও সাপদ সংকুল গভীর ঘন বিস্তৃত অরণ্য, যেখানে দিনের আলো মাটিতে পৌঁছায়নি সেই মহাদেশে সভ্যতার আলো। অতীতের সেই অন্ধকার আচ্ছন্ন মহাদেশের নাম আফ্রিকা। সেখানকার ঘন কালো বেটে অর্ধলঙ্গ অধিবাসীদের বলা হতো নিগ্রো। তীর ধনুক নিয়ে পশু পাখি শিকার, পশুপালন, চাষবাস আর দিনান্তে দেশি মদ খেয়ে উদ্দাম নাচ গানই ছিল ওদের সরল জীবনযাত্রা। কিন্তু একদিন পররাজ্য সম্পদ লোভী ইউরোপীয় সাম্রাজ্যবাদী ফ্যাসিস্ট দেশগুলোর আফ্রিকার সম্পদের উপর লোভ ও লালসার কুনজর পড়ল। আফ্রিকাবাসী নিগ্রোদের জীবনে নেমে এলো অভিশাপ। কি ঘটেছিল সেদিন আফ্রিকার বুকে? সাম্রাজ্যবাদী ইউরোপীয় দেশের অত্যাচারী নিষ্ঠুর নৃশংস সৈন্যদল রণতরীবে ভূমধ্য সাগর পেরিয়ে এসে আক্রমণ হারল আফ্রিকার উপর। তাদের ভারী বুটের আঘাতে আর ঘন ঘন গুলিগুলার আওয়াজে আফ্রিকার মাটি কেঁপে উঠল। অরণ্য, পর্বত, উপত্যকার নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে গেল। মহাদেশের স্নিগ্ধ শুদ্ধ বাতাস বারুদের গন্ধে হল বিষাক্ত ও ভারী। হিংস্র হায়নার মতো সৈন্যদল ঝাঁপিয়ে পড়ল নিগ্রোদের ওপর। বুলেটের আঘাতে হাজার হাজার নিগ্রো হল হতাহত, লুটিয়ে পড়ল মাটিতে। তাদেরই বুকের রক্তে স্বদেশ ভূমি হল রক্তাক্ত। বুকের রক্ত মাটিতে গড়িয়ে পড়ল নীল নদ আর কঙ্গো নদীর জলে। রক্তে লাল হয়ে গেল নদীর জল, যা সেদিনের সাভানার পশ্চিম দিগন্তে অস্তগামী রক্তিম সূর্যকেও হার মানিয়েছিল। তছনছ হয়ে গেল জনপদ, লুণ্ঠিত হল সুখের নীড়। যারা বেঁচে রইল তাদের দাস দাসী করার জন্য হাতে পায়ে লোহার বেড়ি পরিয়ে শেকলে বেঁধে বুটের লাঠি আর বেয়নেটের খোঁচা দিতে দিতে টেনে হিঁচড়ে জাহাজ তুলল। পশুদের মেরে পশু চামড়া, হাতির দাঁত ও মূল্যবান খনিজ সম্পদে ভরে তুলল রণতরী। কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের জয়তু আফ্রিকার কবিতার ভাবে ও ভাষায় আর্তনাদ উঠল নদী তীরের শান্ত লোকালয়ে লোকালয়ে, শ্যামল বনভূমির স্নিগ্ধ বনচ্ছায়ায়, নিগ্রোদের কুটিরে কুটিরে, ধ্যান গম্ভীর পর্বতমালায়, নিদ্রাতুর উপত্যকায় উপত্যকায়, লাঞ্ছিত নরদেবতার মর্মভেদী হাহাকারে প্রাচীন মহাদেশের আকাশ উঠল মুখর হয়ে। রণতরীগুলি এগিয়ে চলল নিজ নিজ দেশের উদ্দেশ্যে। শৃঙ্খলিত ভয়ার্ত বন্দি বন্দিনীদের চোখে তখন পেছনে ফেলে আসা স্বদেশ ভূমির স্বাধীন জীবন। অতীতের আফ্রিকার নিগ্রোদের প্রতি এই জঘন্য নিষ্ঠুর অত্যাচার ও জঘন্য হত্যাকাণ্ডকে কল্পনা করে কবিগুরুর প্রতিবাদী কলম গর্জে উঠল। তুলে ধরলেন সেদিনের সেই করুণ চিত্র যে কবিতায়, তাই আফ্রিকা।